আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন হয়ে গেল ভিডিও দিতে পারি না। কারণ হচ্ছে যে বর্তমান সময়তে আমাদের কাজের চাপটা অনেক বেশি। তো আমাদের কাছে যেকোনো ফোনের কাজই আপনারা নির্দ্বিধায় করাতে পারেন। তো এখানে আরেকটা কথা হচ্ছে সকল প্রকার ফোনের মাদারবোর্ডের কাজগুলো যতটুকু সুন্দরভাবে করা যায় সেসব বিষয় নিয়ে আমাদের অনেক বেশি এনালাইজ করতে হয়। যাতে করে প্রত্যেকটা কাজই খুব সুন্দরভাবে হয় এবং লং লাস্টিং করে মাদারবোর্ডগুলো। আর প্রত্যেকটা ভিডিওতে সকল প্রকার আ সতর্কমূলক কথা বলে থাকি। কারণ হচ্ছে যে আপনাদের মূল্যবান ফোনটি যেন ক্ষতিগ্রস্ত না হয়। অ্যা এই আইসি লেভেলের কাজগুলো বর্তমান সময়ে যারা ভালো কাজ করছে তাদেরকে দিয়ে আপনাদের ফোনের মাদারবোর্ডের কাজগুলো করে নিতে পারবেন। তো এখানে আরো বিশেষ কিছু কথা হচ্ছে যে এখন আমরা আসলে ফোনটাকে খুলে নিয়েছিলাম। বিভিন্ন ট্রেসিং ছিল। আমরা ট্রেসিং গুলোকে শেষ করে নিয়েছি। তো এখন হচ্ছে দেখুন এই ফোনের মডেলটি হচ্ছে Redmi Note 9S। তো এই ফোনটিতে কিন্তু যথেষ্ট চার্জ রয়েছে। তো এই ফোনটি চার্জে লাগানোর পর কিন্তু বারবার রিস্টার্ট করতেছিল সেটা কিন্তু আপনারা দেখলেন অবশ্যই। তো অনেক ভাইয়েরাই আমাদের কাছে ফোন করে বলে থাকেন যে, "ভাই এই ফোনটা আমাদের রিস্টার্ট প্রবলেম ছিল, অথবা টাচ কাজ করতো না বা ক্যামেরাতে প্রবলেম ছিল। তো এই সমস্যার কারণে হচ্ছে আমি অন্য একটা টেকনিশিয়ান ভাইয়ের দোকান থেকে প্রসেসরটা রিবোলিং করিয়ে নিয়েছিলাম। তো ১৫ দিন থেকে হচ্ছে ১ মাস পর্যন্ত চলছিল। তারপরে আবারও পুনরায় ডেড হয়ে গেছে। তো এখন এই ফোনটি কি করা যায়?" তো তারপরেও হচ্ছে যে আমরা সবসময় বলি যে, যে ভাইয়ের থেকে কাজ করে নিছেন তো ওই ভাইয়ের ওখানে যান, দেখেন ওই ভাই কি বলে আপনাদেরকে। তো কিছু টেকনিশিয়ান ভাইরা রইছেন যে রিবোলিং করে দেওয়ার পর ৫-৭ দিন, ১৫-২০ দিন, ১ মাস এরকম চলে। চলার পরে হচ্ছে যে ফোনগুলো পুনরায় আবার আগের অবস্থাতেই চলে যায়। তো অন্যান্য টেকনিশিয়ান ভাইরা আসলে কিভাবে কাজ করেন সেটা আমরা বলতে পারব না। আর এই প্রসেসরগুলো যদি আমরা আমাদের মতো করে হচ্ছে রিবোলিং করে দেই তাহলে হচ্ছে যে অ্যা এই ফোনগুলো মোটামুটি দীর্ঘদিন খুব ভালোভাবে চলে। আর এই ফোনের মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখে হচ্ছে মানে কন্ডিশনের উপর নির্ভর করে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই ওয়ারেন্টির মধ্যে হচ্ছে যে এই আপনাদের ফোনগুলো যদি অনাকাঙ্ক্ষিতভাবে প্রসেসর ইস্যু আসে, তাহলে হচ্ছে যে আমরা কিন্তু পুনরায় আবার বিনা খরচে কিন্তু রিপেয়ার করে দিচ্ছি। তো এতটুকু করেই আমরা কাজ করার চেষ্টা করি। তো এখন আমি প্রসেসরটাকে উঠিয়ে নিলাম খুব সুন্দর করে। তো এখন মাদারবোর্ডটাকে ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে আমরা কিভাবে আসলে প্রসেসরের কাজগুলো আ সাকসেস করি। তো আপনারা দেখেন সবাই। তো দেখুন আমি কিন্তু মাদারবোর্ডটা হচ্ছে যে তুলার মাধ্যমে আমি ক্লিন করে নিলাম। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা, যমুনা সেতুর পূর্ব পাড়, জোগাড়চর বাজার। তো যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে অনেক ভাইরাই আসলে ফোন করে থাকেন। কিন্তু আমাদের অ্যা প্রাইসটা শুনে হচ্ছে যে আপনারা নেক্সট টাইমে আর যোগাযোগ করেন না। পরে হচ্ছে যে অন্য কোনো টেকনিশিয়ান বা ভাইয়ের দোকানে হচ্ছে কম খরচে কাজগুলো করানোর চেষ্টা করেন। তো সে সময়তে আসলে কাজগুলো তো হয়ই না। মাদারবোর্ডগুলো আরো ক্ষতিগ্রস্ত হয়। সে সময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। এই সময়তে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না। কারণ হচ্ছে যে এই মাদারবোর্ডগুলো ড্যামেজ হয়ে গেলে আর রিপেয়ার করা সম্ভব হয় না। সেদিকে লক্ষ্য রেখেই হচ্ছে যে আমরা কাজ করার চেষ্টা করি এবং বাংলাদেশের যতগুলো টেকনিশিয়ান ভাইরা রয়েছেন আসলে সবাই সতর্কমূলকভাবেই কাজ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে একটা ফোনে অনেক মূল্যবান ডাটা থাকে। এই ডাটাগুলো যদি একটা কাস্টমার ভাইয়ের আ নষ্ট হয়ে যায় বা একটা ফোন যদি হচ্ছে ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু একটা ভাই আসলে অনেক তথ্যগুলো হারিয়ে ফেলবেন। সে সময়তে কিন্তু অনেকটা প্রবলেম ফেস করতে হবে তার। আসলে আমরা টেকনিশিয়ান ভাই যারা রয়েছি তারা হচ্ছে যে আমরা একটা বিষয় কখনোই কল্পনা করি না যে এই ফোনটা আমাদের কাছে রিপেয়ার করতে আসছে তো ফোনটা তো ডেড। আমাদের ইচ্ছে মতন আমরা কাজ করি। তো আসলে ওইভাবে কাজ করলে হচ্ছে যে ফোনটা হইলে হোক, না হলে না হোক। এখন আমরা যদি এইভাবে কাজগুলো করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের কাস্টমার ভাইয়েরা কিন্তু অনেকটা আসলে লসের সম্মুখীন হবেন। আর টেকনিশিয়ান আ ভাইদেরকে বলব যে প্রত্যেকটা কাজ আসলে খুব সূক্ষ্মভাবে করার চেষ্টা করবেন।
তো সবার সাথে মানবতা বজায় রেখে হচ্ছে যে কাজগুলো করবেন আপনারা। তো আসলে আমি আপনাদেরকে হচ্ছে অনেক ভাইরাই রাগ করতে পারেন আমার কথা শুনে। আসলে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না। কারণ হচ্ছে যে প্রতিনিয়ত আমাদের কাছে এমনও কিছু ফোন আসে যে এই আইসিগুলো উঠানোর সময় মাদারবোর্ডের এরকম একটা পরিস্থিতি থাকে যেই পরিস্থিতিতে আসলে এই মাদারবোর্ডগুলো আর রিপেয়ার করা কখনোই সম্ভব হয় না। কিছু, কিছু ফোনের হচ্ছে যে আ আইসিগুলো ড্যামেজ থাকে। তারপরে আইসির লেয়ারগুলো ড্যামেজ থাকে। যেমন ২ টা, ৪ টা, ৫ টা লেয়ার যদি ড্যামেজ হয়, এটা রিপেয়ার করা সম্ভব হয়। কিন্তু যখনই মাদারবোর্ডের আ সেকেন্ড লেয়ারগুলো কেটে যাবে, তখন কিন্তু আসলে রিপেয়ার করা সম্ভব হয় না। আর হিটের তারতম্য করে হচ্ছে যে এই মাদারবোর্ডগুলো আপনারা ফুলিয়ে ফেলেন বা আপনাদের ওখানে ফুলে যায়। এই ফুলে গেলে এই ফোনগুলো আর কখনোই পরিপূর্ণভাবে চলবে না। যদিও এটা অন হয় কিন্তু হচ্ছে যে রিস্টার্ট প্রবলেম থাকবে। না হলে অন হবে না। আবার অনেক সময় হচ্ছে লোগো এসে চলে যাবে। তো এখন আমি মাদারবোর্ডটাকে পুরোপুরিভাবে ক্লিন করে নিয়েছি। এখন আইসিটাকে রিবোলিং করে নিচ্ছি। তো দেখুন এক চান্সেই আমি আইসিগুলো রিবল করি। তো আসলে এইভাবে রিবল করতে পারলে হচ্ছে যে এই ফোনগুলো দীর্ঘদিন চলবে আশা করি। তো দেখুন আমি স্টেনসিল থেকে হচ্ছে আইসিটাকে এখন বের করে নিবো। আর এখানে আরেকটা কথা আমরা বলে রাখি, আসলে একটা কাস্টমারের সাথে যে কমিটমেন্ট আমরা দিয়ে থাকি, সেই কমিটমেন্ট হচ্ছে আমরা আ ধরে রাখার চেষ্টা করি। তো আসলে প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকেই বলবো যে আসলে আপনারা প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। আর এখানে প্রত্যেকটা ভিডিওতেই আমি একটা কথা বলি যে যাতে হচ্ছে যে আমাদের ভিডিওগুলো দেখে কারো হচ্ছে যে যেন ক্ষতি না হয়। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বারই আমরা ইউজ করি। তো এখানে কুরিয়ারে যারা বুকিং করবেন এই ফোনগুলো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। তো এই নাম্বারে যদি আপনারা 100% সিওর হয়ে হচ্ছে বুকিং করেন আর এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হচ্ছে যে আপনারা যারা সার্ভিস নিচ্ছেন অনেক টেকনিশিয়ান ভাইয়েরা হচ্ছে ফোনগুলো পাঠাচ্ছেন বা অনেক ফোনের ইউজার ভাইয়েরাও রয়েছেন তারাও হচ্ছে যে পাঠাচ্ছেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সিওর হয়ে হচ্ছে যে আপনারা কুরিয়ারে বুকিং দিবেন। তাহলে হচ্ছে যে আমরা আসলে সিউরিটি ভাবে কাজ করে আমরা আবার পুনরায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমরা অনেক সময়ই কাজের ব্যস্ততার কারণে অনেক ভাইরাই কমেন্ট করেন। আমরা কমেন্টের কিন্তু সময় মতন অ্যান্সার করতে পারি না। কারণ হচ্ছে যে কাজের চাপ এখন বর্তমান সময়ে আমাদের অনেকটা বেশি। যার কারণ হচ্ছে এই কমেন্টগুলোর মধ্যে কিন্তু প্রতারক গ্রুপ আছে। এই প্রতারক গ্রুপ কিন্তু ওখানে ঢুকে আপনাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করবে। তো সেদিকে খেয়াল রেখেই হচ্ছে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি, এই নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি ফোনগুলো অন্য কোনো জায়গায় পাঠিয়ে দেন, তাহলে এটার কোনো দায়ভার বা কোনো রিস্ক কিন্তু আমরা নিব না। আর আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সিওর হয়ে যদি আপনারা পাঠান, তাহলে আমাদের নিকটে চলে আসবে এবং কি কাজ শেষে হচ্ছে আমি আপনাদের কাছে হাতে পৌঁছে দিতে পারবো। তো আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। সবাই প্রতারণা থেকে দূরে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, তারা হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো এখন আমি ফোনটাকে ফিডিং করে নিবো। তো আশা করি ফোনটি পুরোপুরিভাবে চলবে। আর এটা হচ্ছে যে আমরা আ মাদারবোর্ডটা আগে থেকেই হচ্ছে যে করে নিয়েছিলাম, ট্রেসিং করে নিয়েছিলাম। তো যার কারণে আমি এখন সম্পূর্ণ ফিটিং দিয়ে নিলাম। তো এটা অন্য একটা টেকনিশিয়ান ভাই কিন্তু এই ফোনটি কিন্তু ফ্লাশ করার চেষ্টা করছে। দেখতে পারতেছেন বন্ধুরা। কিন্তু এখন মোটামুটি ইউআই সেটিংটা আমরা করে নিব। আর আগে থেকে যদি ওই ভাইটি রিবোলিং এর কাজ করে দিত তাহলে হচ্ছে যে এটা ফ্লাশ করা লাগতো না। এটা ফ্লাশিং এর সমস্যা ছিল না। এই ফোনগুলোতে বর্তমান সময়ে হচ্ছে যে প্রসেসর ইস্যুই বেশিরভাগ হচ্ছে। তো দেখুন ক্যামেরাগুলো ঠিকঠাক আছে। তো আশা করি এই ফোনটি সুন্দরভাবে চলবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন। যাতে করে হচ্ছে আমি আপনাদেরকে আরো সুন্দর, সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আল্লাহ হাফেজ।